বলকে চলে গেছে এটি ভিডিও বে ও বাইরা ছি বাবাই না দেহরা গুন্ডা আছে কেমন কি ও দেহরা মজা আ বাবাই না দেহরা মজা গুন্ডা আছে আপনি একটা বিশেষ না না ওই দিকে আমরা যায় দেখি লাইট ইনগুলি না ওখান দিকে লালা যাবার না যাবে এখন কি টাইম ওটা খুলিয়া না ও তোলি তো সে তো না যায় ওখান খুলি বাদ দিলে আছে কি মালটা ভিড় আছে না 8 ঘন্টা বিল নিকলেছি 8 আই তো মোবাইলটা দেখো করে 8 বিল আছে হ্যাঁ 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 বিরক করে সুকুর না নোরা সোরা করে না হ্যাঁ মালটা জিনছর আউটা খাইছে জিনছর বলা কাল বিলে খালি এর হাতে রাখাটা এই ফেরা আমরা লোক চাল দিয়ে দাও খালি চাল ঢালি তো হুড়ে চালাও মুখে জ্বালা ওয়ারে অন্য খাবেন চাচা আমি তো মন ভাই কত টাকা ইয়া ওটা বেশি ইয়া লালা ইয়া লালা উঠে ধরি পাগল দিয়ে হবে লালা কত আবে ঝাপি ফেলে দেয় আর নিচে যাও কেন তো নিয়ে যাও ওই যাবার দিশা পাবে না এটা না ধরিলে কি খালি আগতে কথা ঘুমাই ঘুমা এই কেন তুই আয়া লিখি দে বাবা ভাই বুঝছ তো জি ওই হ্যালো এ সাপ ধরে দেখি দিলে রাখি রান্না করা সাপ নেই এই তো কালি দেখি কালি ধরে পায় নাই আজ আজি খাওয়া দাওয়া এই আমগোটা মাঝির মধ্যে ছিল রে কি ওরে খাল ছিল ছিল হ্যাঁ তুই ওদিন থেকে বলে ছিল ওদিন থেকে বলে ছিল আদা তো কিনিয়ে খাইছে একটা এন্ডুর বলে খাইছিল আরে পয়সা তো কাটা গেছে হ্যাঁ কোনো কোনো খাইছে আপনারা যাবে এখানে কুচি নিয়ে গেছে নেতা নাই হ্যাঁ কি বলে কামড়াইছে তাহলে বন্ধ করে